প্রাণিক্লেশ নিবারণী আইন এবার আরও কঠোর করতে কলকাতা পুলিশের সঙ্গে যৌথ উদ্যোগে এক নয়া কর্মপন্থা চালু করতে চলেছে সিএসপিসিএ কর্তৃপক্ষ। পোষ্যদের স্বার্থ রক্ষার্থে যে পিসিএ অ্যাক্ট রয়েছে, সেই পিসিএ অ্যাক্টের সঠিক ব্যবহার নিয়ে পুলিশ প্রশাসনকে সজাগ করার জন্য কিন্তু নয়া উদ্যোগ নিতে চলেছে সিএসপিসিএ কর্তৃপক্ষ। কীরকম সেই উদ্যোগ? সেই উদ্যোগে কলকাতা পুলিশের অন্তর্গত 144টা থানায় কিন্তু তারা বিশেষ যে পিসিএ অ্যাক্টের যে চার্ট রয়েছে, সেই চার্ট কিন্তু তারা ঝুলিয়ে দিয়ে আসতে চলেছেন বলেই জানাচ্ছে কর্তৃপক্ষ। এবং তার পাশাপাশি কিন্তু প্রতিটা থানায় কিন্তু আলাদা আলাদা করে থানার পুলিশ অফিসারদের ট্রেনিংয়ের ব্যবস্থাও করছেন সিএসপিসিএ কর্তৃপক্ষ। সোসাইটি ইন্টারন্যাশনাল, হিউম্যানি সোসাইটি ইন্টারন্যাশনাল বলে একটা সংস্থার সাথে আমরা টাই আপ করছি এবং তারপরে তাদের সাহায্যে যৌথভাবে সিএসপিসিএ এবং হিউম্যানি সোসাইটি ইন্টারন্যাশনাল কলকাতার প্রতিটি স্কুলে এমনকি প্রতিটি থানায় পুলিশ পার্সোনেলদের মধ্যে আমরা পিসিএ অ্যাক্টের সেন্সিটাইজিং প্রোগ্রাম বা সচেতনতা প্রোগ্রাম আমরা করতে থাকব। এবং আগামী এপ্রিলের শেষে আমাদের একটা প্রকল্প আছে। আমরা ভেবেছি ন্যাশনাল কনভেনশন অন প্রিভেনশন অফ ক্রুয়েলিটি টু অ্যানিম্যাল অ্যাক্ট, সেটা আমরা বাস্তবায়িত করব। ভারতবর্ষের 4টে মেট্রো সিটি থেকে বক্তা এবং পশুক্লেশ নিবারণী আইন বিশেষজ্ঞরা আসবেন। পশ্চিমবঙ্গের কলকাতার সমস্ত এনজিও বা অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটি, পশুক্লেশ নিবারণী আইনের নিয়ে যারা কাজ করেন তাদের সকলকে ডেকে আমরা সেই কনভেনশনে যে কথাটি তুলতে চাইব যে পশুক্লেশ নিবারণী আইন বর্তমানে কতটা পরিবর্তন করা উচিত বা উচিত নয়। পশুক্লেশ নিবারণী আইন বা পিসিএ অ্যাক্টে শেষবারের মতো পরিবর্তন হয়েছিল 1960 সালে। এখন 2018, কেটে গিয়েছে অনেকটা বছর, কিন্তু কোনো পরিবর্তন হয়নি আইনে। ঠিক সেই দাবি নিয়েই আগামী দিনে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চলেছেন সিএসপিসিএ কর্তৃপক্ষ। তাদের দাবি, বিধানসভায় বিল এনে পরিবর্তন করতে হবে আইনের এবং সচেতনতা বাড়াতে হবে মানুষের মধ্যে। ক্যামেরায় কৃষ্ণ রাওয়ের সঙ্গে তনুজিৎ দাস, আরটিএস নিউজ, কলকাতা।